আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো গ্রামের ঐতিহ্যবাহী সেই খরা দিয়ে কিভাবে মাছ মারে আজকে আপনাদের মাঝে সেটাই দেখাতে যাচ্ছি। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন আমাদের চ্যানেল ফলো দিয়ে সাথে থাকবেন। চলেন আজকে আমরা দেখি কিভাবে মাছ মারে খরায়। দেখুন বন্ধুরা, মাছ মারছে খরার থেকে। সো সবাই দেখতে থাকুন আর সবাই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। দেখেন আমাদের গ্রামে এভাবেই মাছ মারে, একদম নদীর তাজা মাছ, টাটকা। দেখেন এগুলো কি মাছ কেউ কি বলতে পারবেন? যদি কেউ বলতে পারেন তাহলে কমেন্ট করে জানাবেন যে আসলে এগুলো কি মাছ। আর আসলে নদীর মাছ অনেক সুন্দর, খেতে অনেক সুন্দর লাগে। সবাই তো নদীর মাছ আসলে সেভাবে পায় না। আমাদের এখানে নদীতে যখন পানি শুকায় অনেক মাছ পাওয়া যায়। এখানে অনেক মাছ পাওয়া যায় আর অনেক কষ্টও আছে, এগুলো দিয়ে মাছ মারতে অনেক কষ্ট। আসলে কষ্ট ছাড়া কোনো কাজই হয় না। দেখতেই পাচ্ছেন সারাদিনে অনেক মাছ মেরেছে। এগুলো হাটে অথবা বাজারে নিয়ে বিক্রি করা হবে। বিক্রি করে তাদের কিছু টাকা পয়সা পাবে। একটা সময় আমরাও মাছ মারতাম। আসলে আমরা রাতে বেশি মাছ মারতাম। আসলে রাতের মাছগুলো অনেক বড় বড় মাছ পাওয়া যেত। এমনকি রাত্রে অনেক মাছও পাওয়া যায়। দিনের তুলনায় রাত্রে বেশি মাছ পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর মাছগুলো নড়াচড়া করছে। আসলে অনেক সুন্দর দেখাচ্ছে। এগুলো দেখলে আসলে যে কোনো লোকেরই মন ভালো লাগবে। এত সুন্দর মাছ দেখতেই পাচ্ছেন। মাছগুলো অনেক সুন্দর নড়াচড়া করছে, একদম তাজা মাছ। যাদের লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই মাছগুলো আমাদের এখানে আসলেই পাওয়া যাবে। যারা যারা মাছ কিনবেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আমাদের লাগবে, তাহলে আমি ঠিকানা সহ করে দেবো। আপনারা এসে দেখে তারপর নিয়ে যেতে পারবেন। আসলে অনেক ভালো মাছ, দেখলেই বুঝতে পারবেন। অনেক সুন্দর, এই যে দেখতেই পাচ্ছেন। আসলে অনেক বিল পাড়ি দিয়ে অনেক জায়গা আসলে অনেক দূরে যেতে হয়। আসলে আপনাদের ভিডিও দেখানোর জন্যই অনেক কষ্ট করা। এই যে নৌকাতে যাচ্ছি আমরা, অনেক দূর নৌকায় যেতে হয়। নৌকায় যাওয়ার পরে বিলের মাঝখানে খরা। এগুলো আসলে চারিদিকেই পানি, মাঝখানে খরা। এগুলো আমাদের বাংলা গ্রাম অঞ্চলের ভাষায় খরা বলি। এটা হচ্ছে জাতি খরা। আর একটা আছে পাগলা খরা। যেটা পাগলা খরা সেটা শুধু একটা বাস থাকে। দেখতেই পাচ্ছেন আমরা অনেক দূর দূরান্ত থেকে এসে তারপরে ওখানে ভিডিও করছি। তো সবাই ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারের
কারণেই আমাদের ভিডিও বানানোর আগ্রহটা বাড়বে। সো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর এরকম ভিডিও যেন আপনাদেরকে প্রতিনিয়ত উপহার দিতে পারি। আসলে সময় পাই না, তার কারণে আমরা ভিডিওগুলো ওইভাবে নিয়মিত ছাড়তে পারি না। তো আশা করা যায় এখন থেকে আমরা আস্তে আস্তে সময় দেব, কারণ এগুলো দেখলে নিজেদেরও মন ভালো হয়। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর যদি ভালো লাগে অবশ্যই আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবেন ভিডিওটি। আমরা এখন যাচ্ছি নৌকা থেকে বিলের মধ্যে ধানের কাজ দিয়ে একটা ছোট্ট একটা রাস্তা আছে, সেখান দিয়ে আমরা যাচ্ছি। তো যাওয়ার পরে এখান থেকে আরও ভিতরে অনেক দূরে দেখতেই পাচ্ছেন বন্ধুরা কিভাবে আমরা নৌকা নিয়ে যাচ্ছি। এই যে নৌকা, আসলে এগুলো চালান নৌকা হয় না, এগুলো হচ্ছে হাতে বৈঠা দিয়ে ঠেলা নৌকা। দেখতেই পাচ্ছেন অনেক কষ্ট, আসলে রোদও অনেক, প্রচণ্ড পরিমাণে রোদের তাপ অনেক, গাও একদম পুরা ভিজে গেছে। আর দেখতেই পাচ্ছেন যে রোদের ইয়েটা কি, যে আর একটা নৌকা আসছে, এই যে দেখেন, এই যে চাচা ছাতি মাথায় দিয়ে আছে, এই যে নৌকা নিয়ে যাচ্ছে দেখছেন। এইগুলোই হচ্ছে আমাদের গ্রামের কিছু কিছু জায়গা। এটা আসলে চলন বিল। এখানে দেখেন, এখানে অনেক নৌকা আছে যেগুলো এই বিলের মধ্যে দিয়ে বেড়াতে আসছে, ঘুরতে আসছে। অনেকেই আছে মাছ মারার নৌকা। এই যে দেখতে পাচ্ছেন একটা নৌকা, এটা হচ্ছে চালান নৌকা। এনারা হয়তো বা কোনো জায়গায় বেড়াতে যাচ্ছে, পিকনিক এরকম কোনো কিছু। সো আমাদের সাথে দেখা হয়ে গেল। আসলে এখানে হাজার হাজার নৌকা আসে, কিন্তু এখন একটু পানি কম, তো এর কারণে অতগুলো নৌকা নাই। এই যে দেখতে পাচ্ছেন নৌকায় অনেক মানুষ, এরা পিকনিকে যাচ্ছে। সে আমাদের ঐতিহ্যবাহী এখানে একটা মাজার আছে, চলন বিল নামে পরিচিত তিসিখালী মাজার। এখানে অনেক অনেক লোক আসে, অনেক জায়গা থেকে ঘুরতে আসে। কেউ গান শুনতে আসে, কেউ নামাজ পড়তে আসে, আবার কেউ বা আসে অন্য কোনো কারণে, যেটা বললাম না, বুঝে নিন। তো এখানে দেখেন অনেক সুন্দর একটা দৃশ্য। আসলে প্রাকৃতিক দৃশ্যটা মনের থেকে দেখতে কত সুন্দর লাগে, দেখতেই পাচ্ছেন। আবার মাঝে মাঝে এখান দিয়ে দু একটা বাড়িও আছে, বাড়ি যেখানে পানির মধ্যে চারিদিকে পানি, মাঝখানে বাড়ি। অর্থাৎ এখানে গ্রাম, ওইভাবে গ্রামের মতো যে আশেপাশে বাড়ি তা নাই, মাঝে মাঝে একটা দুইটা করে বাড়ি আছে। এই যে দেখতে পাচ্ছেন পানির মধ্যে চারিদিকে পানি, মাঝখানে বাড়ি করছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো সবাই আশা করে কমেন্ট করে জানাবেন। আর যদি এরকম ধরনের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের বলবেন, আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য ভিডিও ছাড়ার চেষ্টা করব। সো অনেক কথাই বললাম, তো যদি কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা আসলে ওইভাবে প্রফেশনাল ভিডিও করি না, আমরা যা ভিডিও করি হয়তো শখের বশে ভিডিও করি। তো আমরা আসলে কি বলবো, ওইভাবে এখন পর্যন্ত কোনো কিছু ভালো জানি না। যাই হোক, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই জানাবেন, পরবর্তীতে আমরা ভিডিও ছাড়ব। তো আসলে বিদেশি যারা বাইরে থাকে, প্রবাসী ভাইদের জন্য ভিডিওগুলো দেওয়া।
আর এছাড়া সবাই দেখবেন, সমস্যা নেই, কিন্তু তারা অনেক সময় গ্রামের অনেক কিছু মিস করে। তো সেজন্যই আমরা এই পরিকল্পনাটা নিছি যে আমরা তাদের জন্য ভিডিও বানাবো, তারা দেখতে পারবে, তাও তারা মনের থেকে একটু শান্তি পাবে। সো এজন্যই আসলে আমাদের ভিডিওগুলো মেক করা। এখানে একটা নৌকা যাচ্ছে, ছেলেটা অনেক সুন্দর হাসি দিল। দেখুন চারিদিকে কত সুন্দর, আর পানি আর পানি, আর অন্য বাড়িঘর ওই যে অনেক দূরে বাড়ি দেখা যাচ্ছে। আসলে এর মাঝে আর কোনো বাড়ি নাই, ওই সবাই দেখতেই পাচ্ছেন। আর কি বলবো, কিছু বলার নাই। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সবার সুস্থ দীর্ঘায়ু কামনা করে এই বলে আমার বক্তব্য শেষ করছি। তো ধন্যবাদ, ভালো থাকবেন। এটা নদীর মধ্যে, নদীতে একটা ব্রিজ আছে, ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন আপনারা। আর